কিনতে গেলে 800 টাকা, বেচতে গেলে 200 টাকা। এরই নাম বাজরিগার পাখি। এই পাখি শুধু শখের জন্যই পালন করি। এই পাখিতে লস ছাড়া কিছুই নেই। পাখিকে যে খাবারগুলো খাওয়াই, আগে একটা সময় খাবারের দাম ছিল 70 টাকা 60 টাকা, এখন ওই খাবারের দাম 150 টাকা। তাও শখের বশে পালি। আর কত পাখি যে খাঁচা খোলা রাখার কারণে চলে গেছে তা তো বাদই দিলাম। গতকালকেও আমার 4-5টা পাখি খাঁচা থেকে চলে যায়, তাও ভালোবাসি।